আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। স্ক্রিনে দেখতেই পারতেছেন আজকে আমাদের টপিক সি এর সাউন্ড। যারা আমাকে মেসেজ করছেন সি এর সাউন্ড কোথায় দন্তাসের মতো হবে এবং কোথায় কর মতো হবে, আশা করি এই ভিডিওটা তাদের জন্য অনেক উপকার আসবে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আমি এখানে কয়েকটা এক্সাম্পল দিয়ে দিছি। সি এর সি এর সাউন্ড নর্মালি কয়ের মতোই হয়। তার মধ্যে আমি এখানে যে কয়েকটা ওয়ার্ডের এক্সাম্পল দিয়েছি যেমন হচ্ছে সিএটি ক্যাট, সির উচ্চারণ কয়ের মতো হয়েছে। চিয়ার কার, সির উচ্চারণ কয়ের মতো হয়েছে। সিএএস টিএলই ক্যাসল, এখানে টিটা সাউন্ডলেস আর সির উচ্চারণ কয়ের মতো হয়েছে। সিএকেই কেক, সি ডাবল ও কে কুক। সিওফি কফ, সিওআরএ কোর, সিওএসটি কস্ট, সিওইউসিএস কাউস। আমরা এরকম যেগুলো দেখছি এরকম নর্মালি সির সাউন্ড কয়ের মতোই হয়, তবে কিছু কিছু ক্ষেত্রে সি এর সাউন্ড দন্তাসের মতো হয়। চলুন আমরা সেগুলা নিয়ে আলোচনা করি। মনে রাখবেন ইংরেজি 26টা লেটার, 26টা লেটার মধ্যে অনলি 2টা লেটার যেগুলো আমরা বাউল হিসেবে চিনি, যেমন ই এবং আই। আবার বলি, ই এবং আই এর আগে যদি সি বসে তখন সি এর সাউন্ডটা দন্তাসের মতো হবে। চলুন আমরা এক্সাম্পল সহকারে দেখি। ভিউয়ার্স লক্ষ্য করুন, আমরা বলছি কোন দুটো লেটার, ই এবং আই। ই এবং আই এর আগে যদি সি বসে তখন সি এর সাউন্ডটা দন্তাসের মতো হয়। যেমন এখানে সেল লিখতে ই এর আগে সি বসছে, ওই জন্য সির সাউন্ডটা দন্তাসের মতো হবে। সি ই ডাবল এল হবে কি সেল। এখানে আই এর আগে সি বসছে, ওই জন্য সির উচ্চারণ দন্তাসের মতো হবে। সি আই এর সার, সি এল এ চার্কেল। এখানে আই এর আগে সি বসছে, ওই জন্য সির সাউন্ডটা দন্তাসের মতো হবে। সি আই টি ওয়াই সিটি। এখানে ই এর আগে সি বসছে, ওই জন্য সির সাউন্ডটা দন্তাসের মতো হবে। সি এন টি সেন্ট। এখানে ই এর আগে সি বসছে, ওই জন্য সির সাউন্ডটা দন্তাসের মতো হবে। সি ই আর ই এল সিরিয়াল। এখানেও ই এর আগে সি বসছে, ওই জন্য সির সাউন্ডটা দন্তাসের মতো হবে। সি ই আর সার টি আই এন সার্টেন। এখানেও ই এর আগে সি বসছে, ওই জন্য সির সাউন্ডটা দন্তাসের মতো হবে। সি ই আর চার টি আই চারটি এফ আই পি সি এ টি সার্টিফিকেট। এখানে আই এর আগে সি বসছে, ওই জন্য সি সাউন্ডটা দন্তাসের মতো হবে। সি আই বি আই সি সিভিক। এখানে আই এর আগে সি বসছে, ওই জন্য সি সাউন্ডটা দন্তাসের মতো হবে। সি আই বি আই এল সিভিল। আশা করি আপনারা বিষয়টা ক্লিয়ার হয়েছেন। তারপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে মেসেজ করবেন, আমি ট্রাই করব আপনাদের মেসেজের রেসপন্স দেওয়ার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।